মহাশয় যাবে সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগে, সঙ্গী দল গেল জুটি, কত ভালো বৃদ্ধ নরনারী, নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। পুণ্যবাতুর মোক্ষদা কহিল আসে, হে দাদা ঠাকুর আমি তব হব সাথী। বিধবা যুবতী দুখানি করুন আখি, মানে না জিগতি, কেবল মিনতি করে, অনুরোধ তার এড়ানো কঠিন বড়। স্থান কোথায় আর? মৈত্র কহিলেন তারে, পায়ে ধরি তব। বিধবা কহিল কারি, স্থান করিল কোন মতে এক ধারে। ভিজে গেল মন, তবু দ্বিধা করে তারা শুনল ব্রাহ্মণ। নাবালক ছেলেটিরে কি করিবে তবে? উত্তর করিল নারী, রাখাল সে রবে আপন মাসির কাছে। তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সতিকার জ্বরে, বাঁচিব ছিল না আশা। অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে। সেই হতে ছেলে মাসির আদরে আছে মার্গল ফেরে। দুরন্ত মানে না কারে করিলে শাসন, মাসকে আসে অশ্রু জলে ভরিয়া নয়ন, কোলে তারে টেনে লয়ে সে থাকিবে সুখে, মার চেয়ে আপনার মাসিমার বুকে। সম্মত হইল বিপ্র, মোক্ষদা সত্য প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্র। প্রভু মিয়া গুরুজনে দল বলে, ভাসাইয়া বিদায়ের শোকস্ত্র জলে। ঘাটে আসে দেখে সে তো আগে ভাগে ছুটি, রাখাল বসে আছে তুরি পরে উঠি নিশ্চিন্তে রবে। তুই হেতা কেন রে? মা শুধালো, সে কহিলে যাইব সাগরে। যাইবি সাগরে? আর ওর দস্যু ছেলে নেমে আয়। পুনরায় দেড় চক্ষু মেলে সে কহিল দুটি কথা, যাইব সাগরে। যত তার বাহু ধরি টানাটানি করে, রহিল সে তরণিয়া করি। অবশেষে করুণ স্নেহ ব্রাহ্মণ কহিলেন হেসে, থাক থাক সঙ্গে যা। মারা গিয়া বলে, চল করে দিয়ে আসে সাগরের চলে। যেমন সে কথা গেল আপনার গানে, অমনি মায়ের বক্ষ অনুতাপ বানে বিধিয়া কাঁদিয়া ওঠে। মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল স্মরণ। পুত্র নিল কোলে তুলি তার সর্বদেহে, করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে। মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয়, ছি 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 কথা বলিবার নয়। রাখাল যাইবে সাথে স্থির হলো কথা। অন্নদা লোকের মুখে শুনে সে বারোটা ছুটে আসি বলে, বাছা কোথা যাবি ওরে? রাখাল কহিল আসে, চলিল সাগরে আবার ফিরিব মাসি। পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি, ঠাকুর বসায় বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার, কে তাহারে সামালিবে? জন্ম তারা মাসি ছাড়া বেশিক্ষণ থাকেনি কোথাও, কোথায় নিয়ে যাবে? ফিরে দিয়ে যাও। রাখাল কহিল, মাসি যাইব সাগরে, আবার ফিরিব আমি। বিপ্র স্নেহ করে কহিলেন, যতক্ষণ আমি আছি ভাই, তোমার রাখাল লাগি করো ভাই নাই। এখন শীতের দিন, শান্ত নদী না, অনেক যাত্রীর মেলা, পথের বিপদ কিছু নাই। যাতায়াতে মাস দুই কাল, তোমারে ফিরাইয়া দিব তোমার রাখাল। শুভক্ষণে দুর্গাসরে নৌকা দিল ছাড়ি, দাঁড়ায় রহিল ঘাটে যতগুলো নারী অশ্রু চোখে। হেমন্তের প্রভাত শিশিরে ছল ছল করে গ্রাম, চূর্ণী নদী তীরে। যাত্রী দল ফিরে আসে, সাঙ্গল্য মেলা, তরণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা জোরে রসে। কৌতূহল অবসান, কাঁদে যে রাখালে গৃহগত প্রাণ মাসির করে লাগে। জল শুধু জল দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল। মসৃণ চিক্কন কৃষ্ণ কুটিলি নিষ্ঠুর লেলে পড়ে হজিয়া সর্বসমক্রুর। খল জল ছল ভরা তুলি লক্ষ্য ভনা, ফুসিছে গর্জেছে নিত্য করিছে কামনা, মৃত্তিকার শিশুদের লালায়িত মুখ। হে মাটি, হে স্নেহময়ী, ওই মৌন মুখ, ওই স্থির, ওই ধ্রুব, ওই পুরাতন, সর্ব উপদ্রব সহ আনন্দ ভবন। শ্যামল কোমলা যেটা যে কেউই থাকে, অদৃশ্য দুবাহু মেলে টানেছে তাহাকে অহরহ। ওই মুখ থেকে পুল টানে দিগন্ত বিস্তৃত তব বাক্য পারে। চঞ্চল বালকাশী প্রদীপ করে অধীর উচ্চ কণ্ঠে শুধায় ব্রাহ্মণে, ঠাকুর কখন আজি আসিবে জোয়ার? সহসা স্তিমিত জলে আবেগ সঞ্চার, দুই কুল চেতাইল আশার সম্পাদে। ফিরল তরীর মুখ, মৃদু আর্তনাদে কাছিতে পড়িল টান। কল শব্দ গীতে সিন্ধুর বিজয়রথ পশিল নদীতে। আসিল জোয়ার, মাঝি দেবতারে সরি তরিত উত্তর মুখে খুলে দিল তরি। রাখাল সোতায় আসি ব্রাহ্মণের কাছে, দেশে পৌঁছতে আর কতদিন আছে? সূর্য অস্ত না যাইতে ক্রোশ দুই ছেড়ে, উত্তর বায়ুর বেগ ক্রমে ওঠে বেড়ে। রূপনারায়ণের মুখে পড়ি বালুচর, সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর। জোয়ারের স্রোতের উত্তর সমীরে উত্তাল উত্তম তরুণী ভিড়াও তীরে। উচ্চকণ্ঠে বারংবার কহে যাত্রী দল, কোথা তীর চারিদিকে ক্ষিপ্ত উন্মত্ত জল আপনার রুদ্র নিদ্রে দেয় করো তালি লক্ষ লক্ষ হাতে। একদিকে যায় দেখা অতি দূর তীর প্রান্তে নীল বড় রেখা, অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস পানি রাশি। প্রশান্ত সূর্যাস্ত পানে উঠেছে উচ্ছ্বাসী উদ্ধত বিদ্রোহ বহে। নাহি মানে হাল ঘরে টলমল তরি, অশান্ত মতল মোরসম। তীব্র শীত পাবনের স্বরে মিশিয়া ত্রাসের হিম নরনারীগণে কাঁপাইছে তর হয়ে। কেহ বা হতবাক, কেহ বা ছাড়ি উঠল
ডাক ডাকি আত্মজনে মৈত্র শুষ্ক পাংশু মুখে চোখ মুদি করে যাও জননীর বুকে রাখাল লুকায়ে মুখ কাঁপেছে নীরবে। তখন বিপন্ন মাঝে ডাকি কহে সবে, বাবারে দিয়েছে পাকে তোমাদের কেউ, যা মেনেছে দেয় নাই তাই এত ঢেউ অসময়ে তুফান। শোনো এই বেলা করো হে মানব রক্ষা, করিও না খেলা ক্রুদ্ধ দেবতার স্বরে। যার যত ছিল অর্থ বস্ত্র যা কিছু জলে ফেলে দিল না করি বিচার, তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুণ ঝলকে। মাঝি কহে পুনর্বার, দেবতার ধনকে যায় ফিরাইল এই বেলাসন। ব্রাহ্মণ সহসৌটি কহিলা তখনই, মোক্ষদারে লক্ষ্য করি এই সে রমণী, দেবতারে সঁপি দিয়ে অপনার ছেলে চুরি করে নিয়ে যায়, তাও তারে ফেলে। এক বাক্যে গর্জে ওঠে তরসে নিষ্ঠুর যাত্রী সবে, কহে না রে হে দাদা ঠাকুর রক্ষা করো রক্ষা করো। দুই দৃঢ় করে রাখালের প্রাণপণে বক্ষ চাপে ধরে, বৎসিয়া গর্জে ওঠে কহিলা ব্রাহ্মণ, আমি তো রক্ষাকর্তা, রোষে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে, শেষে আমি রক্ষা করিব তাহারে। সৎ দেবতারিন সত্য ভঙ্গ করে এতগুলো প্রাণী তুই ডুবাবি সাগরে। মুখ্যরা কহিল, অতি মূর্খ নারী আমি, কি বলেছে রোষপশক অন্তর্যামী, সেই সত্য হলো সে যে মিথ্যা কত দূর, তখনই শুনে কি তুমি বোঝনি ঠাকুর, শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা, শোনো কি জননীর অন্তরের কথা। বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি, বল করে রাখালে ছিড়িকারি মার বক্ষ হতে। মৈত্র মধু দুই আঁখি ফিরায় রইল মুখ, কানে হাত ঢাকি দন্তে দন্তে চাপি পদে। কে তারে সহসা মারবে মর্মে আঘাতিত বিদ্যুতের কষা, দংশিল বৃষ্টিক দংশ। মাসি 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 বিন্ধিল বহু নির্সলা, রুদ্র কণে আসি নিরুপায় অনাথের অন্তিমের ডাক। চিৎকার ওঠে বিপ্র, রাখ রাখ রাখ। চকিতে হেরিল চাই মূর্ছে আজ মোক্ষদা চরণে তার, মুহূর্তে তার ফুটন্ত তরঙ্গ মাঝে মেলিয়ে আত্মচোখ। মাসি বলে ফোকারিয়া মিলালো ভালো অনন্ত তিমির তলে, শুধু ক্ষীণ মুঠি পানির ব্যাকুল বলে ঊর্ধ্বপানে উঠি আকাশে আশ্রয় খুঁজে ডুবিল হতাশে। ফিরায় আনিব তোরে। মুহূর্ত মাঝে ব্রাহ্মণ ঝাঁপ দিল জলে, আর উঠিল না। সূর্য গেল অস্তাচলে। নমস্কার।